হ্যালো ভিউয়ার্স, আজকে স্লাইডটা না উঠলে হবে। আমরা দেখাবো চিকেন ললিপপ। কিভাবে ভাজতে হয়? বাস্তা চিকেন ললিপপ তো রেডি, এগুলো হচ্ছে রেডি করা থেকে, জাস্ট রেডিগুলো হচ্ছে তেলের ভিতর ভাজতে হবে। জলের ভিতরে ভাজবে তোর কি খোলা যাচ্ছে না? ছুরি খান দাও তো, আমার তলোয়ার খান দাও তো। হ্যাপি বার্থডে কে মতো কেক কাটতে হবে। পলিথিনে প্লেটে প্লেটে ডালা লাগবে না, এটা এইভাবে থাক। এটা না ডাললে মাছ বসবে কি করে? আর বাইরে একবার এই তুইস না প্লেটে তুইস কেনে ভাই, তুমি কে তুই দেখুন জিনিস একটা সৌন্দর্য আছে না, বরফ হয়ে রয়েছে। এই বরফ শুদ্ধ ভাজতে লাগে, আমি শুনছি মিটিং। তো চাকুটা সরা, ভয় পাচ্ছে নাকি দর্শক? চাকুটাই দর্শক ভয় পাচ্ছে। ভয় পাতেই পারে। সফটওয়্যার মাঝখান থেকে একটা ছবি টবি তুলিস তো। ওয়াও, কত সুন্দর। কাকা আমার তো লোভ লেগে যাচ্ছে, তো দেহেই পেট বেড়ে যাচ্ছে, খাবানি কেমনে? তো খাওয়া লাগবে না, আমি খাওয়ানি। তো জানি তো এই কথাটা কই। ছবি তোল, ক্যামেরা ভিডিও করতে ছবি তুলতে আসলে তুমি সেটা তোমার হোয়াটসঅ্যাপ করছি। চলো এবার। কত সুন্দর, ওয়াও। কাকা এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কাকু, এই এদিক টাকা, এ দেখ, এরকম কালে হয়ে দিয়ে দেবো কাঁচাটা। চল চল। দুই দিন কথা লাগবে, অনেক করেছে না, চলে যাবে, সমস্যা না। তো ভয় পাইছি তো, তাও হ্যাঁ হ্যাঁ। দেরি আছে মার্কেট করে তেল গরম আছে না হবে। আচ্ছা তবে তেলের জাল আর তোমার দিতে হবে, আস্তে আস্তে যাবে। আপনি দেখ তেল গরম আছে, আপনি দেখ তেল গরম আছে। আপনি এই না আপনি ললিপপ হয়ে যাবে। এই পড়তে পড়তে নেক্সট টাইম রাখড়ে কি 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 আলি এগুলা তো পাহাড়ে থাকে। আরে বরফ না থাকলে আবার বরফ শুকিয়ে গেলে খবর। আরে ভালো ভালো ছাড়ো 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 দাঁড়াও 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 দাঁড়াও।
একটা লোক করে দিচ্ছে তো হাত বাঁধা থাকে তাই না কিন্তু কত ডিগ্রি ছিল সেই জিজ্ঞেস করে হয়ে গেছে না হয়ে গেছে না মনে তো হয়ে গেছে একটু দাঁড়ায় এটা প্লেটের বলতো দিয়ে না আসা দেওয়া যাবে আস্তে আস্তে না আসা দিলে তো ভেঙে যাবে খাই যায় না নাড়াটা দিলে করে দেখো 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 আমার কাছে শোনা শুনে কি আছে
জাল দিয়ে তো বাড়াই বেশি কোনো সমস্যা নেই ঠিক আছে তেল উঠছে তবে আটাই তেল পাচ্ছি না रंग दिखाए बोला तेल उठोगे थोड़ी देख मिनट फोटो क्या है कौन फोटो लिस्ट का काम की क्या ए बाबू मला कपूर एक बार में ये बोला कि भैया दुकान कौन से मैं तो जानता हूँ हम लोग दुकान से मैं हमारे कंपनी का ओ ये बोला किस बार हाँ तो कौन से दिला जाओ वाले जाओ दिला फोटो डिग्री सेल्सियस तापमात्रा होती है तो सेल्सियस तो कोई नहीं करते तो भाषा पूरा सेल्सियस को डिग्री करते हैं তুমি তো এটাই এদের সম্পর্কে কিছু বলো কোম্পানি আর বলে লাভ নেই बाकी जरा क्या सेट पार्टी बता कब आपको वीडियो देखते हैं तो आपको हमारे फोन दे आगे दिन तक क्या भाई तो वीडियो तो लाइक कमेंट করতে এলা হয় তা তো দেখলাম তোর ভিডিও তো ভালোই তো ভিউজ হয় ওই যদি আগেগুলো তুই দেখিস না ভিডিও তো এই আসে তো সামনের পরে আসে দেখি ये देखली तो लोक लेके যাবে তো যে ফিল পিরিয়ড কবি বুঝলি কমপ্লিট সুন্দর একটা রেসিপি রেসিপিটা কোন থেকে সুন্দর কেন অসাধারণ সুন্দর করে দিস তুই অসাধারণ অসাধারণ রেসিপি তেলটাই বের করে ছবি বড় তো খিদে লেগে গেছে দেহে আমার খিদে লেগে